ফাইনালি ফ্রেন্ডস কমপ্লিট হয়ে গেছে। তো চালিয়ে দেখবো। দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, সকাল চেঞ্জ হয়ে গেছে আর সেলফ চেঞ্জ হয়ে গেছে। আর আমি একবার স্টার্ট করে নিউট্রাল দেখতে পাচ্ছ, নিউট্রাল আর স্ট্যান্ডটা তুলে দিচ্ছি। বাইকটা এখন স্টার্ট নিচ্ছে পুরো। দেখতে পাচ্ছ স্টার্ট নিচ্ছে। আর সকারটা দেখতে পাচ্ছ, সকারটা চেঞ্জ হয়ে গেছে। সকারটা চালিয়ে দেখাবো আমি। দেখতে পাচ্ছ নিউ সকার দিয়ে দিয়েছে 2660 টাকা টোটাল অরিজিনাল প্রাইস রয়েছে এর। আর